প্রিয় দর্শক, আপনার উপর যদি শয়তানের কুনজর পড়ে তাহলে কিছু লক্ষণ প্রকাশ পাবে। কুরআনে শয়তানের কুনজর সম্পর্কে যা বলা হয়েছে: ১. অবিরত মাথা ব্যথা বা যন্ত্রণা। ২. বুকের ভিতর শ্বাস আটকে যাওয়া। ৩. অবিরত হাই ওঠা। ৪. অলসতা। ৫. মাথার চুল ঝরে পড়া। ৬. প্রায় সব সময় রাগান্বিত অনুভব করা। ৭. কোনো কারণ ছাড়াই কষ্ট পাওয়া বা কান্না করা। হে আল্লাহ, আমাদের সবাইকে শয়তানের কুনজর থেকে হেফাজত করুন।